এটা নাক ডাকলে যেটা হয়, নাক ডাকে মানুষ সাধারণত মোটা হয়ে গেলে। ওকে, এছাড়াও জেনেটিক কারণে মানুষ নাক ডাকতে পারে। আর মুখের যে পার্টিকুলার কনফিগারেশন, অ্যানাটমিক্যাল কনফিগারেশন, এ কারণেও এশিয়ানরা বেশি নাক ডাকে ইউরোপিয়ানদের চাইতে। এর বাইরেও বাচ্চারা নাক ডাকে হচ্ছে অ্যাডিনোটনসিলাইটিস, অর্থাৎ নাকের পিছনে একটা টনসিলের মতো হয়, যেটাকে আমরা অ্যাডিনয়েড বলি। বাচ্চারা 99% কেসেই এই অ্যাডিনোটনসিলাইটিসের জন্য। অ্যাজ এ হোল মোটা হয়ে যাওয়া, আপনার সিডেন্টারি লাইফস্টাইল, অর্থাৎ আপনি বসে বসে জীবনযাপন করা। আমরা তো হাজার হাজার বছর বসে বসে জীবনযাপন করি নাই, সেই জিন বহন করে আমরা কিন্তু এখন বসে বসে জীবনযাপন করছি। দেন হচ্ছে মানুষের ডে নাইট বা ডার্ক লাইট সাইকেল, যেটা মারাত্মকভাবে ব্যাহত হয়েছে ওয়াটসন ও হোম এই বাতি আবিষ্কারের ফলে। শব্দের ফলে মানুষের ঘুমের ব্যাঘাত হয়। আমরা নাইট শিফটে আমরা ওয়ার্ক করি, ফলে ঘুমের ব্যাঘাত হয়। রাতে আমরা জেগে থাকি, আমাদের ঘুমের। মোবাইল ফোনের জন্য, মার্টিন কুপারের সেই মোবাইল ফোন, এটার যে আলো, যেটা বিটা রে এমিট করে, মানে শর্ট ওয়েভ লেন্থ বাট হাই ইন্টেন্সিটি, এটা কিন্তু চোখে গিয়ে আপনার ঘুমের ব্যাঘাত করে, স্ট্রেস হরমোনকে বাড়ায়। সো ঘুম নষ্ট করার জন্য প্রচুর উপাদান এখন আমাদের ডিজিজ অফ মডার্নিটির মধ্যে আছে, সিভিলাইজেশনের মধ্যে আছে। এই জন্য মানুষের ঘুমের সমস্যা হচ্ছে। এবং নাক ডাকা ডেফিনেটলি ইট ইজ এ ডিজিজ।